আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ইয়াসমিনস কিচেন। বাসায় কিভাবে খুব সহজে রুহ আফজা বা রোজ সিরাপ তৈরি করা যায়, আজ সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নেই রুহ আফজা তৈরি করতে আমার কি কি লাগবে। আমি এখানে কয়েকটা দেশি তাজা গোলাপ নিয়েছি। এবার গোলাপের পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো গোলাপের পাপড়ি ছাড়ানো হয়ে গেছে। এখন আমি মেপে 2 কাপ পাপড়ি নিয়ে নিচ্ছি। এবার এই পাপড়িগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। বিসমিল্লাহ। চুলায় একটি প্যানে 2 কাপ পানি নিয়েছি। এতে গোলাপের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে পানিটা ফুটিয়ে নিব এবং এই পানিটা শুকিয়ে 1 কাপ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে প্রায় 1 কাপের মতো হয়েছে। এখন এটাকে ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেছে। এই চামচটা দিয়ে একটু চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। গোলাপের এই পানিটা এক পাশে রেখে চুলায় আবার একটি প্যান বসিয়ে দিলাম। 1 কাপ পানি নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 2 কাপ চিনি। এরপর এতে দিয়ে দিলাম 1 কাপ গোলাপের পানি। আপনারা এই রেসিপিতে গোলাপের পাপড়ি ইউজ করতে না চাইলে এই পর্যায়ে দিয়ে দিবেন আধা কাপ গোলাপ জল। সব কিছু নেড়ে মিশিয়ে দিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে এটা ফুটিয়ে নিব। সিরাপটা এখন ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এই লেবুর রস দেওয়াতে চিনি জমাট বাঁধবে না বা ক্রিস্টালাইজ হবে না। আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ রোজ এসেন্স। রোজ ওয়াটার না, রোজ এসেন্স। এই রোজ এসেন্সের কারণে রুহ আফজার ফ্লেভারটা খুব স্ট্রং হবে। এবার কালারটা দেখে নিচ্ছি। এখন এটার কালার কেনা রুহ আফজার মতো করার জন্য দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ রেড ফুড কালার। তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারবেন। এবার ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। সিরাপ বেশি ঘন অথবা পাতলা হবে না। ব্যাস, এখন আর চুলায় এটা বেশিক্ষণ রাখা যাবে না। সিরাপ ফুটে ওঠার 3-4 মিনিটের মধ্যেই নামিয়ে ফেলতে হবে। এখন চুলা বন্ধ করে দিলাম। এটা এখন একেবারে ঠান্ডা এবং ঠান্ডা হওয়ার পর বেশ ঘন হয়ে গেছে। শুকনো প্লাস্টিকের বোতলে ভরে নরমাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন কমপক্ষে 1 মাস। একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তৈরি হয়ে গেল আমার কালারফুল এবং ফ্লেভারফুল রুহ আফজা। প্রচণ্ড গরমে এবং আসছে রমজানে এটা প্রিপারেশন হিসেবে তৈরি করে রাখতে পারবেন এবং ঝটপট তৈরি করতে পারবেন শরবত, ফালুদা অথবা মিল্কশেক। আজ বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ আবারও কথা হবে। ভালো খাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।